ভেনেজুয়েলায় জোড়া ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই কেঁপে উঠল জাপান। একের পর এক শক্তিশালী ভূমিকম্পে বাড়ছে উদ্বেগ। কি ঘটছে পৃথিবীতে? ভেনেজুয়েলায় শক্তিশালী ভূমিকম্পের খবর তখনও আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনামে। উদ্ধার তৎপরতা, ক্ষয়ক্ষতির হিসাব আর আতঙ্কিত মানুষ। ঠিক সেই সময়ই নতুন করে কেঁপে উঠল জাপান। কয়েক ঘন্টার ব্যবধানে বিশ্বের দুই প্রান্তে শক্তিশালী ভূমিকম্প সৃষ্টি করেছে নতুন উদ্বেগ। বৃহস্পতিবার সকাল 7:30 জাপানের উত্তর পূর্বাঞ্চলের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে আঘাত হানে শক্তিশালী ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS প্রথমে এর মাত্রা 6.9 জানায়। পরে জাপান আবহাওয়া সংস্থা বিস্তারিত বিশ্লেষণের পর ভূমিকম্পটির মাত্রা সংশোধন করে 7.2 বলে নিশ্চিত করে। ভূমিকম্পটির উৎপত্তি স্থল ইওয়াতে প্রিফেকচারের উপকূলের কাছে, প্রায় 44 কিলোমিটার গভীরে। সবচেয়ে তীব্র কম্পন অনুভূত হয় আওমোরি ও ইওয়াতে প্রিফেকচারে। হাশিকামি এবং হাচিনোহে এলাকায় জাপানের ভূমিকম্পের তীব্রতা মাপকাঠিতে আপার 6 মাত্রা রেকর্ড করা হয়। এই ভূমিকম্পে অন্তত 4 জন আহত হয়েছেন। আতঙ্কে বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেন। কম্পনের পরপরই নিরাপত্তার স্বার্থে আওমোরির হাশিকামি এলাকায় সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়। হাচিনোহে শহরের 65টি শিক্ষা প্রতিষ্ঠানেও ক্লাস স্থগিত হয়। ভূমিকম্পের প্রভাবে টোকিও থেকে শিন-আওমোরি পর্যন্ত তোহোকু শিনকানসেন বুলেট ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। রেল লাইন পরীক্ষা শেষে কয়েক ঘন্টা পর আবার ট্রেন চলাচল শুরু হয়। স্বস্তির খবরও রয়েছে। জাপান আবহাওয়া সংস্থা জানিয়েছে এই ভূমিকম্পের কারণে সুনামির কোনো আশঙ্কা নেই। পাশাপাশি ফুকুশিমা দাইচি, ফুকুশিমা দাইনি, ওনাগাওয়া এবং হিগাশিদোরি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোনো অস্বাভাবিকতা পাওয়া যায়নি। ব্যবহৃত পারমাণবিক জ্বালানি সংরক্ষণ কেন্দ্রেও কোনো ক্ষতির খবর মেলেনি। এরই মধ্যে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পরিস্থিতি পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছেন। ক্ষয়ক্ষতি নিরূপণ এবং উদ্ধার প্রস্তুতি জোরদার করতে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে জাপান আবহাওয়া সংস্থা সতর্ক করেছে আগামী এক সপ্তাহ একই অঞ্চলে আরও শক্তিশালী আফটারশক হতে পারে। তাই উপকূলীয় এবং ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়। অন্যদিকে ভেনেজুয়েলায়ও শক্তিশালী ভূমিকম্পে বহু ভবন দুলে ওঠে। রাজধানী কাছে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ ঘরবাড়ি ছেড়ে রাস্তায় নেমে আসে। কিছু এলাকায় ক্ষয়ক্ষতির খবরও পাওয়া গেছে। ভেনেজুয়েলায় জোড়া ভূমিকম্প, তারপর জাপান। কয়েক ঘন্টার ব্যবধানে বিশ্বের দুই প্রান্তে শক্তিশালী ভূমিকম্প নতুন করে আলোচনায় এনেছে পৃথিবীর ভূকম্পন ঝুঁকিকে। একের পর এক শক্তিশালী কম্পন বিশ্ববাসীকে মনে করিয়ে দিচ্ছে প্রকৃতি যখন শক্তি দেখায় তখন মুহূর্তেই বদলে যেতে পারে সবকিছু। তাই জাপানে এখন নজর আফটারশকের দিকে, আর বিশ্ব তাকিয়ে এরপর কোথায় কাঁপবে মাটি।